আসসালামু আলাইকুম। মজাদার রান্নার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আর সামনেই যেহেতু পয়লা বৈশাখ, তো মাসকলাইয়ের ডালের এই স্পেশাল জিলাপিটি আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন আর দেখে নিতে পারেন আমার রেসিপিটি। আশা করি উপকারে আসবে। আজকে আমি যে জিলাপি রেসিপিটি শেয়ার করব, এটা মাসকলাইয়ের ডালের জিলাপি। আর এই মাসকলাইয়ের ডালের জিলাপি খেতে কিন্তু ভীষণ মজা। আমার যা যা লাগবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো নিচ্ছি আমি মেজারমেন্ট কাপের 1 কাপ। চালের গুঁড়ো যেহেতু আমি মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়েছি, আর মাসকলাইয়ের ডালের গুঁড়োটা দিব আমি মেজারমেন্ট কাপের 1/2 কাপ। মাসকলাইয়ের ডালটাকে একদম মিহি পাউডার করে নিয়েছি আমি। আর লবণটা দিব আমি স্বাদ বুঝে। এখন সব কিছু আমি একটু খুব ভালোভাবে মিক্স করে নিব। তো এই গোলাটা করতে আমি 1 কাপ নর্মাল পানি নিয়েছি। তো আমি পানিটা একবারে দিব না, অল্প অল্প করে পানি দিব আর হাত দিয়ে একটু গুলে নিব। আমার 1 কাপ পানি লেগেছে। গোলাটা দেখুন আমি কীরকম করে করে নিয়েছি। খুব পাতলা গোলা করবো না আমি, গোলাটা আমার এরকম ঘনই থাকবে। এখন এটাকে জাস্ট আমি হাত দিয়ে ভালোভাবে কষলে একটু মিক্স করে নিব। গোলাটার মধ্যে আমি একটু অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি, এটা ফুড কালার, অরেঞ্জ ফুড কালার। এটা গোলাটার মধ্যে যদি আমরা অল্প একটু কালার দিয়ে দিই তাহলে জিলাপির কালারটা খুব সুন্দর আসবে। দেখুন জিলাপির ব্যাটারটা একটু দেখিয়ে দিচ্ছি। খুব ঘন ব্যাটারও আমি করি না, এবার খুব পাতলা ব্যাটারও না, মোটামুটি ঘনত্বের একটা ব্যাটার আমি করে নিয়েছি। কারণ যদি খুব পাতলা করে ফেলি তাহলে জিলাপিগুলো যখন বানাবো তখন শেপ দিতে অসুবিধা হবে। এর জন্য এরকম ঘনত্বের একটা ব্যাটার করে নিতে হবে। তো এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ঢেকে 6 থেকে 7 ঘন্টার জন্য এই ব্যাটারটাকে একটু গরম জায়গায় রেখে দিব। জিলাপিগুলোকে শিরাতে ডুবানোর জন্য আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি। যেহেতু আমি 1.5 কাপ চালের গুঁড়া আর মাসকলাইয়ের ডালের গুঁড়া মিলে 1.5 কাপ দিয়েছিলাম, তো আমি চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ। তো এই 1 কাপ চিনির সাথে আমি এখানে আধা কাপ পানি দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। আমি এখানে লাল চিনিটা ইউজ করেছি, আপনারা চাইলে সাদা চিনি বা গুঁড়ো ইউজ করতে পারেন। তো আমি চিনিগুলোকে গলিয়ে নিব। চিনিগুলো যখন 1 বা 2 উঠবে সে পর্যন্ত আমি একটু নাড়তে থাকবো। সিরাপটার মধ্যে দিয়ে দিব অল্প একটু লেবুর রস, যাতে করে সিরাপটা দানা পাকিয়ে না যায়। 6 থেকে 7 ঘন্টা পর আমি ফিরে আসলাম। একটু দেখে দিচ্ছি, দেখুন গোলাটা কতটা ফুলে উঠেছে। মাসকলাইয়ের ডালের জিলাপি এরকম 6-7 ঘন্টা ভিজিয়ে রেখে আসলে করতে হয়। একটা চামচের সাহায্যে আর একটু মিক্স করে নিব একটু ভালো করে। আজকে আমি খুব সহজ উপায়ে জিলাপি বানাবো। দেখুন নর্মাল একটা কাগজ নিয়েছি, টাটার প্যাকেট নিয়েছি, একটা শিক গরম করে এখানে একটা ছিদ্র করে নিয়েছি। দেখুন এখানে আমি কিছুটা জিলাপির ব্যাটার নিয়ে নিয়েছি। এখন এই কাগজটাকে এইভাবে মুড়িয়ে নিব। কাগজটা দেখুন আমি এভাবে মুড়িয়ে নিয়েছি। আমি চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। আর জিলাপিগুলোকে আমি এখন বানিয়ে নিব। একটু লক্ষ্য করে দেখবেন কিভাবে ঘোরাতে হয়। যেহেতু তেলটা অনেক গরম আছে, চুলার আঁচটা একটু লো করে নেবেন জিলাপিটা ছাড়ার সময়, পরে বাড়িয়ে দিলেই হবে। খুব সহজে দেখানোর চেষ্টা করেছি আর খুব সহজে বানিয়ে নিলাম এই মাসকলাইয়ের ডালের স্পেশাল জিলাপি। তো আপনারা এভাবে বানিয়ে নেবেন, আশা করি বাসায় সবাই খুব পছন্দ করবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে কোন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনিই দেখতে পাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।